ওয়েলকাম। পণ্ডিত জওহরলাল নেহরু লেখা তোমাদের এই গল্পটি দ্য বুক অফ নেচার ইউনিট 1 আমি আগেই পড়ে রেখেছি, চাইলে আগের ভিডিওকে দেখে নিতে পারো। এখন আমি তোমাদের ইউনিট 2টা পড়ে দেখাচ্ছি। ইউ রিড হিস্ট্রি ইন বুকস, অর্থাৎ তুমি বইয়ে ইতিহাস পড়েছো। বুকস মানে বই, হিস্ট্রি মানে ইতিহাস, তুমি বইয়ে ইতিহাস পড়েছো। বাট ইন ওল্ড টাইমস, কিন্তু পুরনো সময়ে, হোয়েন মেন ডিড নট এক্সিস্ট মানে থাকা, মানে যখন মানুষরা ছিল না, শিওরলি অবশ্যই, নো বুকস কুড হ্যাভ বিন রিটেন মানে তখন হয়তো কোনো বইও লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন দেন, তাহলে আমরা কি করে বুঝতে পারবো তখন কি ঘটেছিল। হ্যাপেন মানে ঘটনা ঘটা, ক্যান উই ফাইন্ড মানে আমরা কী করে খুঁজে পাবো। উই ক্যান নট মেয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমাজিন এভরিথিং, আমরা চুপচাপ বসে থাকতে পারি না এবং সব কিছু চিন্তা ভাবনা করে নিতেও পারি না, কারণ আমাদের তো জানতে হবে কী ঘটেছিল। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইমাজিন এনিথিং উই ওয়ান্ট টু অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই মানে এটা আমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে পারতো। উড ইমাজিন যদি আমরা যা কিছু চাইতাম সবটাই কল্পনা করে নিতে পারতাম এবং নিজেদের মতো ফেয়ারি টেলস তৈরি করতে পারতাম, রূপকথা গল্প তৈরি করে নিতে পারতাম। বাট দিস নিড নট বি ট্রু অ্যাজ ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই ক্যান হ্যাড সিন। কিন্তু দিস নিড নট বি ট্রু মানে এটা হয়তো সত্য নাও হতে পারে, অ্যাজ ইট উড নট বি বেসড অন ফ্যাক্টস মানে ঘটনার উপর বেষ্টিত নয় ফেয়ার টেলসগুলো, দ্যাট যেটা আমরা দেখেছি তাদের উপর বেষ্টিত নয় ফেয়ার টেলস অবশ্যই। বাট অলদো উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, বাট মানে কিন্তু অলদো মানে যদিও, উই হ্যাভ নো বুকস আমাদের কাছে কোনো বই ছিল না, রিটেন ইন দোজ ফার অফ ডেজ মানে সেই সমস্ত দিনের লেখা কোনো বই ছিল না। ফর্চুনেটলি মানে সৌভাগ্যবশত, উই হ্যাভ সাম থিংস হুইচ টেল আস এ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ এ বুক উড, মানে আমরা এতটাই সৌভাগ্যবান যে আমাদের কাছে কিছু জিনিস ছিল, সামথিংস মানে কিছু জিনিস ছিল, হুইচ টেলস মানে যেটা বলতো, এজ এ গ্রেট ডিল অ্যাজ ওয়েল অ্যাজ অলমোস্ট অ্যাজ এ বুক ফর উড মানে একটা বই যতটা বলতে পারে, যতটা জ্ঞান দিতে পারে, ততটাই আমাদের পক্ষে জানার জন্য জিনিস কিছু ছিল। উই হ্যাভ রক্স অ্যান্ড মাউন্টেন্স, আমাদের কী ছিল, পাথর ছিল, রক্স মানে পাথর, মাউন্টেন্স মানে পর্বত মানে পর্বত সবই ছিল, অ্যান্ড সিজ অ্যান্ড সমুদ্র ছিল, অ্যান্ড স্টার্স মানে হচ্ছে নক্ষত্র, অ্যান্ড রিভার্স এবং নদী, অ্যান্ড ডেজার্টস মানে মরুভূমি, অ্যান্ড ফসিলস মানে জীবাশ্ম অফ ওল্ড অ্যানিমেলস মানে পুরনো জীবজন্তুদের ফসিলও ছিল। আমাদের কী বলতে পারতো আমাদের কাছে, রক্স মানে পাথর, মাউন্টেন মানে পর্বত, সিজ মানে সমুদ্র, স্টার্স মানে নক্ষত্র, রিভার্স মানে নদী, ডেজার্ট মানে মরুভূমি, ফসিলস মানে হচ্ছে জীবাশ্ম। দিজ মানে এই সমস্ত, অ্যান্ড আদার অন্য কিছু, লাইক থিংস অন্য জিনিসপত্রগুলো, আর আওয়ার বুকস সেগুলো হচ্ছে আমাদের বইপত্র, ফর আর্টস আর্লি স্টোরি মানে পৃথিবীর আর্লি মানে আগেকার, স্টোরি মানে আগেকার গল্পের জন্য এই সমস্ত জিনিসগুলোই আমাদের কাছে বইয়ের মতন। অ্যান্ড দ্য রিয়েল ওয়ে টু আন্ডারস্ট্যান্ড দিস স্টোরি ইজ নট মেয়ারলি টু রিড অ্যাবাউট ইট ইন আদার পিপলস বুকস, মানে দ্য রিয়েল ওয়ে সত্যিকার যদি কেউ জানতে চায়, টু আন্ডারস্ট্যান্ড দ্য স্টোরি গল্পটা যদি বুঝতে চায়, ইজ নট মেয়ারলি টু রিড অ্যাবাউট ইন ইট মানে শুধু বইয়ে পড়লেই হবে না, আদার পিপলস বুক মানে অন্য লোক লেখা বইয়ের পড়লেই হবে না, বাট টু গো টু দ্য গ্রেট বুক অফ নেচার ইটসেলফ মানে প্রকৃতির নিজের বই আমাদের পড়তে শিখতে হবে। ইউ উইল মানে তুমি পারবে, আই হোপ আমি আশা করি, শুন বিগেন টু লার্ন হাউ টু রিড দিস স্টোরি, তুমি এই বই কী করে পড়তে হয় আশা করি তুমি খুব সহজেই জেনে নিতে পারবে। ফ্রম দ্য রক্স কী থেকে, পাথর থেকে, অ্যান্ড মাউন্টেন্স পর্বত থেকে, ইমাজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ মানে তুমি চিন্তা করে দেখো কতটা ইন্টারেস্টিং এটা হতে পারে। এভরি লিটল স্টোন দ্যাট ইউ সি লাইং ইন দ্য রোড, এভরি লিটল স্টোন মানে প্রত্যেকটা ছোটো ছোটো পাথর তুমি যেটা রাস্তায় পড়ে থাকতে দেখো, রোড মানে রাস্তা, লাইং মানে পড়ে থাকা, অন দ্য মাউন্টেন সাইড অথবা তুমি পর্বতের সাইডে তুমি যেগুলো দেখতে পারো পাথরগুলো, মেবি লিটল পেজ অফ নেচার্স বুক মানে মেবি মানে হতে পারে, এই লিটল পেজ মানে ছোট্ট একটা পাতা হতে পারে কিসের, নেচার্স বুক মানে প্রকৃতির বইয়ের একটা ছোট্ট পাতা হতে পারে। অ্যান্ড মেবি এবেল টু টেল ইউ মানে হয়তো তোমার সম্ভব হতে পারে পাথরটার পক্ষে যে তোমাকে বলবে সামথিং কিছু একটা বলবে, ইফ ইউ অনলি নিউ হাউ টু রিড ইট যদি তুমি জানো যে সেটা কী করে পড়তে হয় তাহলে তোমাকে সেটা বলতে পারে। টু বি এবেল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ যদি কোনো তুমি ল্যাঙ্গুয়েজ ভাষা তুমি যদি পড়তে সক্ষম হও তাহলে তুমি হিন্দি আর উর্দু আর ইংলিশ, হিন্দি অথবা উর্দু অথবা ইংরেজি, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট তোমাকে এদের কী জানতে হবে, এদের অ্যালফাবেট এদের যে শব্দগুলো সেটা জানতে হবে তবে তুমি পড়তে পারবে। সো অলসো ইউ মাস্ট লার্ন দ্য অ্যালফাবেট অফ নেচার
তাহলে তোমাকে অবশ্যই প্রকৃতির অক্ষরগুলো তোমাকে জানতে হবে, তাহলে তুমি পড়বে কী করে। বিফোর ইউ ক্যান রিড, বিফোর মানে আগে, ইউ ক্যান রিড তুমি যদি পড়তে চাও তার আগে তোমাকে ওইগুলো জানতে হবে। আর হিস্ট্রি ইন বুকস অফ স্টোনস অ্যান্ড রক্স, কিসের বই, কিসের, স্টোনস অ্যান্ড রক্স মানে পাথর এবং পর্বতের। ইভেন নাও পারহ্যাপস ইউ নো এ লিটিল হাউ টু রিড দিস, যদিও পারহ্যাপস মানে যদিও তুমি এখন জানো, কিছুটা জানো যে কীভাবে সেটা পড়তে হয়। ইফ ইউ সি এ লিটিল রাউন্ড শাইনি পেবেল, ইফ ইউ মানে তুমি যদি দেখতে পাও, সি মানে দেখতে পাও, এ লিটিল রাউন্ড শাইনি পেবেল একটা ছোট্ট গোলাকার, রাউন্ড মানে গোলাকার, শাইনি মানে উজ্জ্বল বা চকচকে, পেবেল মানে হচ্ছে মূল্যবান ধাতু যেগুলো হয় সেগুলো, পাথরগুলো যদি দেখো এখনকার দিনে। ডাজ ইট নট টেল ইউ সামথিং, এটা কি তোমাকে কিছু বলে না? হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি উইদাউট এনি কর্নার্স অর রাফ এজেস, হাউ ডিড ইট গেট রাউন্ড, রাউন্ড মানে গোল, এটা কী করে গোল পাড়া হলো, অ্যান্ড স্মুথ এত মসৃণ কী করে হলো, অ্যান্ড শাইনি এত চকচকে কী করে হলো, উইদাউট এনি কর্নার্স যেখানে কোনো মানে খোঁচা নেই, কোণ নেই, আর রাফ এজেস অথবা রাফ মানে হচ্ছে অমসৃণ, কোনো অমসৃণ, গাটাও তো অমসৃণ নয়, কী করে অত মসৃণ হলো। ইফ ইউ ব্রেক এ বিগ রক, যদি তুমি একটা বিগ রক মানে হচ্ছে বড় পাথর তুমি যদি ভাঙো, ইন্টু স্মল বিটস, ছোটো ছোটো পাথরের মধ্যে তুমি যদি ভাঙো, ইচ বিট ইজ রাফ, প্রত্যেকটা ভাগই কী হবে, অমসৃণ হবে, অ্যান্ড হ্যাজ কর্নার্স অ্যান্ড রাফ এজেস, তাতে কী থাকবে, কোণ থাকবে অর্থাৎ খোঁচা খোঁচা হবে, অ্যান্ড রাফ এজেস মানে ওদের গাটা অমসৃণ হবে। ইট ইজ নট অ্যাট অল লাইক এ রাউন্ড স্মুথ পেপেল, ওই যে পাথরগুলো তুমি ভেঙে ভেঙে পাবে সেগুলো কখনোই একটা গোলাকার স্মুথ মানে মসৃণ একটা মূল্যবান পাথরের মতো দেখতে হবে না। হাউ দেন ডিড দ্য পেপেল বিকাম সো রাউন্ড, তাহলে এই পাথরটা কী করে অত সো রাউন্ড মানে অত গোলাকার হলো, অ্যান্ড স্মুথ এত মসৃণ হলো, অ্যান্ড শাইনি অত চকচকে কী করে হলো। ইট উইল টেল ইউ ইটস স্টোরি, যদি তোমাকে গল্প বলবে। ইফ ইউ হ্যাভ গুড আইস টু সি, যদি তোমার ভালো চোখ থাকে দেখার জন্য, অ্যান্ড ইয়ার্স টু হেয়ার ইট, এবং যদি কান থাকে ভালো তুমি যদি শুনতে পাও, সেরকম যদি কান থাকে তাহলে তুমি দেখতে পাবে এবং শুনতে পাবে। ইট টেলস ইউ, কী বলবে, দ্যাট ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়ে, ইট বি লং এগো মানে কোনো একটা খুব আগে একটা সময়ে, ইট ওয়াজ এ বিট অফ রক মানে ওই পেবেলটাও, ওই মসৃণ পাথরটাও কে ছিল, একটা বিট অফ রক একটা পাথরের অংশই ছিল। জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম এ বিগ রক, মানে কীরকম হতো, জাস্ট লাইক মানে সব মতন, বিট অফ রক তুমি যে পাথরটা ভেঙেছিল সেরকম পাথর ভাঙার মতনই ওটা আগেও ছিল। অর স্টোন অথবা পাথরের অংশ, উইথ প্ল্যান্টি অফ এজেস অফ কর্নার্স মানে কী ছিল, ওদের অনেক অমসৃণ সাইড ধারও ছিল এবং অনেক খোঁচা খোঁচা কোণও ছিল। প্রবাবলি সম্ভবত ইট রেস্টেড অন সাম মাউন্টেন সাইড, অথবা হয়তো হতে পারে ওই পাথরটা পেবেলটা একটা পর্বতের সাইডে পড়েছিল। দেন কেম দ্য রেন, এবং তারপর বৃষ্টি হলো, অ্যান্ড ওয়াস্ট ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি, ভ্যালি মানে উপত্যকা, তাহলে ওয়াস্ট মানে বয়ে নিয়ে যাওয়া, তাহলে ওই পাথরটাকে ওই বৃষ্টির জলে ভ্যালি পর্যন্ত, ওই উপত্যকা পর্যন্ত বয়ে নিয়ে এলো। হোয়ার ইট ফাউন্ড এ মাউন্টেন স্ট্রিম, যেখানে মাউন্টেন স্ট্রিম মানে হচ্ছে পাহাড়ি নদীকে বলা হয় মাউন্টেন স্ট্রিম, স্ট্রিম মানে নদী, ছোটো নদী, সেই নদীতে এসে পড়লো। হুইচ পুস্ট ইট অন অ্যান্ড অন টিল ইট রিচড এ লিটল রিভার, সেটাকে বয়ে নিয়ে গেল কত দূর, যত একটা ছোটো নদী থেকে পড়ছে ওই স্ট্রিমটা। অ্যান্ড দ্য লিটল রিভার টুক ইট, এবং ওই ছোটো নদীটা এটাকে বয়ে নিয়ে গেল টু দ্য বিগ রিভার, কোথায় একটা বড় নদীতে নিয়ে গেল। অ্যান্ড অল দ্য হোয়াইল, এই সময়কালে, ইট রোল্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার, বটম মানে নিচে, তাহলে রোল্ড মানে গড়াগড়ি খাওয়া, পা খেকে যাওয়া, বটম অফ দ্য রিভার মানে নদীর নিচে ধাক্কা খেতে খেতে গড়ি গড়ি এগিয়ে যাচ্ছিলো। অ্যান্ড ইটস এজেস ওয়ার ওর্ন হ্যাওয়ে, মানে এবার মানে যে এজেসগুলো ছিল, মসৃণ এজেসগুলো ছিল, সাইডগুলো ছিল, সেগুলো পরিষ্কার হতে লাগলো, মসৃণ হতে লাগলো। অ্যান্ড ইটস থ্রু রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি, এবং এই যে অমসৃণ গাটা ছিল সেটা স্মুথ হতে লাগলো, মসৃণ হতে লাগলো এবং চকচকে হতে লাগলো। সো ইট বিকেম দ্য পেবেল দ্যাট ইউ সি, মানে সেটাই এইভাবেই সে পেবেলটা তৈরি হয়েছিল, মূল্যবান পাথরটা তৈরি হয়েছিল যেটা তুমি এখনকার দিনে দেখছো। সামহাও কোনোভাবে দ্য রিভার লেফট ইট বিহাইন্ড অ্যান্ড ইউ ফাউন্ড ইট, কোনোভাবে এই নদীটা সেটাকে পেছনে ছেড়ে গেছে এবং তুমি সেটা খুঁজে পেয়েছো। ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, যদি নদীটা এটাকে বই নিয়ে চলে যেত, ইট উড হ্যাভ বিকাম দ্য স্মলার অ্যান্ড স্মলার, এটা আরও ছোটো হতো, মানে একেতে তো বড় পাথর ভেঙে গড়ি গড়ি আসতে ছোটো হয়েছে, সেটা আরও ছোটো হতো, আরও ছোটো হতো, স্মলার অ্যান্ড স্মলার মানে হচ্ছে আরও ছোটো হতো, আরও ছোটো হতো, টিল অ্যাট দ্য লাস্ট became a grain of sand and joined its brother at the seaside to make a beautiful beach, এবং এটা কী হতো, একটা গ্রেন অফ স্যান্ড হয়ে যেত, মানে একটা বালির টুকরোকে পড়তো, অ্যান্ড জয়েন ইটস ব্রাদার্স মানে এখানে ভাই অর্থাৎ
ও বালি কি বলা হয়েছে, সাইড সি সাইড মানে নদীর সাইডে গিয়ে পড়তো এবং বিউটিফুল বিচ তৈরি করতো, নদীর সাইডকে বলা বিচ। হয় লিটিল চিলড্রেন ক্যান প্লে, যেখানে ছোটো বাচ্চারা খেলা করতো, অ্যান্ড মেক ক্যাসেলস, ক্যাসেল মানে হচ্ছে দুর্গ, আউট অফ দ্য স্যান্ড মানে ওই বালিতেই তারা দুর্গ তৈরি করে খেলতো। ইফ এ লিটিল পেবেল ক্যান টেল ইউ সো মাচ, যদি এর ছোট্ট মসৃণ পাথর তোমাকে এত কিছু বলতে পারে, হাউ মাচ মোর কুড উই লার্ন ফ্রম অল দ্য রক্স, তাহলে আমরা কত কিছু শিখতে পারবো এই সমস্ত পাহাড় পর্বত, মাউন্টেন মানে পাহাড় পর্বত, অ্যান্ড দ্য মেনি আদার থিংস উই কুড সি অ্যারাউন্ড আস, মানে আমাদের চারপাশে যা দেখতে পাচ্ছি তাতে কত কিছু শিখতে পারবো। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। ধন্যবাদ।